আমিও খুব মজা করেছি। হ্যাঁ, অনেকগুলো জামা কাপড় উপহার পেয়েছি, কত রকম রং। সব রংগুলোই ভালো লাগে। হ্যাঁ, নীল রং, না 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 না, লাল রং, না হলুদ রং, ইস সব রঙই ভালো লাগে আমার। বাউল ভাই, এসো এসো এসো। কেমন আছো? আমি ভালো আছি। বুঝিয়েছি, ঈদের নতুন কাপড় পাইয়েছো? হ্যাঁ, আমিও উপহার পাইয়েছি। আরে বাহ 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 বাহ। সবগুলা হলুদ রঙের কাপড়। তাই? আমার হলুদ রংটাই বেশি ভালো লাগে। আমি তো সব সময় গেরুয়া রঙের কাপড় পরি। ঠিক ঠিক ঠিক। হাতি বাউল তো, তাই হলুদ গেরুয়া রং পছন্দ করি। ভুল হলো বাউল ভাই, হয়তো হলুদ, না হয় গেরুয়া। হলুদ গেরুয়া বলে কোনো রং নেই, যে কোনো একটা। হ্যাঁ, এই সব বলদ আমারে রং শেখায়, রং কানা বলদ। আরে তুমি তো সবুজ রং ছাড়া চোখে কিছু দেখো না, তুমি চুপ থাকো। আহা, বাউল ভাই থামো তো, এই খুশির দিনে আবার ঝগড়াঝাটি কেন? থামো থামো থামো। আচ্ছা ষাঁড় ভাই, তুমি যে গলায় লাল কাপড় বেঁধেছো, তোমার কি লাল রং অনেক পছন্দ? হ্যাঁ, আমি লাল রং পছন্দ করি না। দুজন লোক মিথ্যা কথা বলে আমাকে লাল রঙের কাপড় পরিয়ে ওই কুরবানির পশুর হাটে নিয়ে গিয়েছিল। আমি ঢুস মেরে, মানে সিংহের ব্যবহার করে পালিয়ে এসেছি। আমি হইলে আগে শিং দুইটা ভাঙিয়া তারপর হাটে লইয়া যাইতাম। বলদ থেকে নিস্তার নাই, আবার 1 বছর। বাউল ভাই, এই আমার কথা একটু শোনো। পোশাকের রং নিয়ে কথা বলতে বলতে একটা কথা মনে পড়ে গেল। শিল্পী ভাই না বলেছিলেন লাল, নীল আর হলুদ রং মিশিয়ে সব রং করা যায়। মনে আছে তোমার? মনে আছে? মনে আছে, তবে শিল্পী ভাই এই কথাটা একদম ঠিক বলে নাই। কি ঠিক বলে নাই? না, 3 রং মিশিয়ে সব রং হয়। হ্যাঁ, কিন্তু ওই যে রং কানা বলদের গায়ের রং হয় না, বুঝেছ? হ্যাঁ, ঠিক বলেছো। আমার গায়ের রং তৈরি করা অত সহজ না, তবে বাউল ভাইয়ের পোশাকের রং তৈরি করা খুব সহজ। আমার গায়ের লাল রং আর বাউল ভাইয়ের পছন্দের হলুদ রং মিশালেই গেরুয়া রং হয়ে যায়। বলদ রং কানা, আমার রং আর তোমার গায়ের রং মিলিবে না, কিছুতেই মিলাইতে দিব না। থামাও, ঝগড়া থামাও। নীল রং আর বাউল ভাইয়ের হলুদ রং মিলালে সবুজ রং হয়। হ্যাঁ, আর সবুজ রং তো ষাঁড় ভাইয়ের কাছে সব থেকে পছন্দের রং। হ্যাঁ, দেখিয়েছো বোকা বলদ, আমার হলুদ রং সবুজের মধ্যে আছে বলিয়াই ঘাস খাইতে তোমার কাছে এত ভালো লাগে, বুঝিয়েছো বোকা বলদ? না, সবুজের মধ্যে কোনো রকম গেরুয়া রং নেই। আল্লাহ, থামো থামো, রং নিয়ে কথা কাটাকাটি না করে দাদুকে ডাকি। এসো, লাল, নীল আর হলুদ রং দিয়ে কি করা যায় দাদুর কাছে শুনি। এসো, এই দাদু, দাদু, ও দাদু, দাদু, একটু এদিকে এসো তো, এসো এসো। লাল, নীল আর হলুদ রং নিয়ে বাউল ভাই ষাঁড় ভাইয়ের মাঝে খুব তর্ক বিতর্ক হচ্ছে। এসো দাদু, এসো। আরে কিসের এত তর্ক বিতর্ক? লাল, নীল, হলুদ, হ্যাঁ তো একে অপরের বন্ধু তো তারা। সবাই মিলেমিশেই তো এই পৃথিবীকে এত সুন্দর করেছে। আর এই 3 রঙের সাথে আমাদের প্রিয় মাতৃভূমির বন্ধুত্ব যেন একটু বেশি। তাই তো আমাদের বাংলাদেশের প্রকৃতি সবচেয়ে
সবচেয়ে সুন্দর। ইস রে, এই তিন রঙের সাথে যদি আমার গেরুয়া রংটা থাকিত, দাদু, এ লাল, নীল আর হলুদ এই তিন রঙের সাথে 4 নাম্বার রং মানে গেরুয়া রংটা যোগ করে দেন, আমি ধন্য হই। ও, তোমার গেরুয়া রঙেও তো লাল হলুদ রং আছে। হ্যাঁ, মানে ওই বলদের গায়ের লাল, এটা মোটেই ঠিক হইল না। আমার মনে হয় এই পৃথিবীতে সব থেকে খারাপ রং হইল বলদের গায়ের রং। ইস, না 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 বাউল ভাই, না। ষাঁড় ভাইয়ের গায়ের রংটা তো তোমার গেরুয়া রঙের খুব কাছাকাছি, দেখো। হ্যাঁ, একটু দেখো। ঠিক তাই, গায়ের রং নিয়ে পৃথিবীতে অনেক ঝগড়াঝাটি আছে। আমরা তা চাই না, সব রঙই সুন্দর। শুধুই বলদের গায়ের রং ছাড়া। না বাউল ভাই, ষাঁড় ভাইয়ের গায়ের রংটাও খুব ভালো। হ্যাঁ, সব রঙই ভালো, কোনোটাই খারাপ না। সকলে একটা কথা মনে রাখবে, কালো সাদা কোনো মানুষই খারাপ নয়, সব মানুষই সুন্দর। এই পৃথিবীর সমস্ত জীব জন্তু পশু পাখি সব সুন্দর। এই কথাটা 100% সত্য নয়। কেন? ওই রংটা না বলদের মনের মধ্যে শুধুই একটা রং, তা হইল সবুজ। ও তো সবুজ রং ছাড়া অন্য রং পছন্দই করে না। তার মানে বলদ খারাপ। না, তা ঠিক নয়। তোমাদের ষাঁড় ভাইয়ের কাছে হয়তো সবুজ রংটা বেশি পছন্দের। সবারই তো একটা পছন্দের রং থাকে, তাই না? আর সবুজ রঙে কি শুধু সবুজ থাকে? সবুজ রঙের মধ্যে হলুদ, নীল, লাল, খয়েরি কত রঙের মিলন থাকে। যেমন হলদে সবুজ, নীলচে সবুজ, লালচে সবুজ, কালচে সবুজ, আরো কত কি। আচ্ছা দাদু, শোনো শোনো, লাল, নীল আর হলুদ এই 3 রং ছাড়া আর কোনো রং নেই? হ্যাঁ, আছে, সাদা আর কালো। সাদা কাগজে ছবি আঁকলে সাদা ছাড়াই জল রং করা যায়। আচ্ছা, এই মাটির পৃথিবীর সবচেয়ে পছন্দের রং কোনটি? ভালো কথা বলেছো তো। এই সুন্দর পৃথিবীর, এই মাটির পৃথিবীর সবচেয়ে পছন্দের রং হলো সবুজ। দেখলে বল ভাই, আমার পছন্দের রং সবুজ, আর এই সুন্দর মাটির পৃথিবীর পছন্দের রঙও সবুজ। এই চুপ বলদ, শুধু খাই খাই। তুমি তো সবুজ খাইয়ে ফেলো। পৃথিবী কি সবুজ খায়? তুমি চুপ থাকো। পৃথিবী সবুজ রঙের পোশাক পরতে ভালোবাসে। তাই সব আনন্দের দিনে, ঈদের এই খুশির দিনে আমরা যদি একটা করে গাছ লাগাতে পারি, তাহলে কি হবে বলতো? হ্যাঁ দাদু, আমরা যেমন নতুন জামা পেলে, নতুন পোশাক পেলে খুব খুশি হই, তেমনি এই আনন্দের দিনে আমরা যদি একটা করে নতুন গাছ লাগাই, তাহলে আমাদের এই মাটির পৃথিবী সবচেয়ে বেশি খুশি হবে। হ্যাঁ, নীল, লাল আর হলুদ মেশালে কত রকম রং তৈরি করা যায়। যেমন নীল আর হলুদে হবে সবুজ, লাল আর হলুদ মিলে হবে কমলা, এই কমলা রঙের সাথে একটু নীল মেশালে হবে বাউলের গেরুয়া রং, আর লাল, নীল, হলুদ মেশালে হবে খয়েরি রং, কালো রং, আরো কত কি। আমার একটা গান মনে পড়ে গেল দাদু, ওই সেই গানটা, আজ সবার রঙে রং মেশাতে হবে। আর সবার রঙে রং মেশাতে হবে। হ্যাঁ, খুব সুন্দর গান। ঠিক ঠিক। এইখানে লাল, নীল, হলুদ রং আছে,
আর একটা বিশেষ কাগজ আছে এখানে, রং দিলেই বুঝতে পারবে। আমি বলবো না। আজ এই খুশির দিনে, আনন্দের দিনে এই 3 রং দিয়ে যেমন খুশি রং তৈরি করো, আর কাগজে রং ছড়াও যেমন ইচ্ছা তেমন, যা ইচ্ছা তাই, কোনো নিয়ম নেই, কোনো বাধা নেই। খুশির রঙে সাদা কাগজ ভরে উঠুক। আর দেরি নয়, তাহলে শুরু করো। হ্যাঁ পারুল, আমি যাই। হ্যাঁ, যাচ্ছি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, তাহলে আমি শুরু করি। হ্যাঁ, যাই যাই যাই। এই শুরু করছি। প্রথমে হলুদ দেই। নীল দিয়ে দিলাম অনেকগুলো। দেখো কেমন সবুজ হয়ে গেল। আরে সত্যি তো। বাহ, অনেক সুন্দর। রংগুলো ঠিক সব জায়গায় লাগছে না। দেখো কেমন, কি দেখা যাচ্ছে বাবুল ভাই? দেখো তো, কিছু দেখতে পাচ্ছ নাকি? আসিতেছে আসিতেছে। হ্যাঁ। হ্যাঁ, বোঝা যাইতেছে। একটু লালও দিয়েছি আমি, খয়েরি হয়ে গেছে। আরো রং দিচ্ছি, আরো রং দিচ্ছি, যেমন ইচ্ছা মতো। খুশি। হ্যাঁ, যেমন খুশি তেমন। দেখো শান ভাই, দেখো। যা খুশি তাই। এই দেখতে পাচ্ছ চাঁদের মতো লাগছে নাকি? দেখো আসিতেছে, এখনো বোঝা যাইতেছে না। তারাটা দেখতে পাচ্ছ? দেখো। এই তো, হ্যাঁ, ভালো ভালো। আরো রং দাও, আরো রং দাও। হ্যাঁ, দিচ্ছি দিচ্ছি। আরো সবুজ দাও। আরো সবুজ, আরো নীল, আরো লাল, অনেক রং। ওরে পারো, হ্যাঁ। একটু গেরুয়া রং তৈরি করো না। আচ্ছা ঠিক আছে। এই দেখো, আরো দিচ্ছি, আরো দিচ্ছি। কি কিছু বুঝতে পারছো? আহা, কেমন যেন একটা লেখা আকাশে ভাসিয়ে উঠিতেছে। এই দেখো, কি লেখা মনে হচ্ছে? ওই উপরে লেখা আছে খুশির রং। হ্যাঁ, এই যে চাঁদ, আর এই যে তারা, আর নিচে লেখা ঈদ মুবারক। ঈদ মোবারক, ঈদ মোবারক। হ্যাঁ, হ্যাঁ বাবা বাবা। হেই বাউল ভাই, হ্যাঁ। দেখো দেখো, মনের যেমন খুশি তেমন রঙে রাঙিয়ে কি সুন্দর এই এই ছবি আঁকা হয়ে গেল। হ্যাঁ। ঈদ মোবারক, ঈদের খুশি। এই দেখো, এতে ঈদ মোবারক হ্যাঁ। ভেসে উঠেছে। মনের হ্যাঁ। সব রং লাগিয়ে আমরা এই সুন্দর ছবিটি এঁকেছি। দেখো বন্ধুরা। হ্যাঁ বালন, এই আনন্দের একটা গান গাও। হ্যাঁ চলো, একটা সুন্দর এই খুশিতে গান গাও। আমরা একটা গান করি একসাথে। চল, মনের চলো। রং লেগেছে, বনের পলাশ চাবা অশোকে। বাহ, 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 এই বাহ। গানে কিন্তু আমার নামও আছে। শুনবে? চলো চলো গান করি, এসো। মনের রং লেগেছে, বনের পলাশ জবা অশোকে, রঙের ঘরে জেগেছে পারুল কনক চাপার চোখে। শুনলে? মনের রং লেগেছে, বনের পলাশ জবা অশোকে, রঙের ঘরে জেগেছে পারুল কনক চাপার চোখে। মোহ মোহ বলে কুহু কুহু কোয়েলা মুকুলিত আমের ডালে, গালে রেখে ফুলের গালে দোয়েলা দোলে দিয়ে যায়, দোয়েলা দোলে
আশাকে